ভাই গাড়ি কিনতে জাপানিজ ল্যাঙ্গুয়েজ মানে উং চুং কিচ্ছু বুঝি না। তো এটার জন্য যে নিজের মতো করে একটা অ্যান্ড্রয়েড মানে ইউজ করব, হ্যান্ডেল করব, সেই বিষয়টা কিন্তু পারে না, অনেকেই পারে না। এমন যদি হতো যে একটা ডিসপ্লে থাকবে যেটা হচ্ছে নিজের মতো করে হ্যান্ডেল করব, নিজের মতো করে কন্ট্রোল করব, এমন একটা ডিসপ্লে কিন্তু অনেক বেশি রিকোয়ারমেন্ট থাকে। নিজের মতো করে আপনার আয়ত্তে মানে নিজের আয়ত্তে নিজের কন্ট্রোলে এই ডিসপ্লেটা কিন্তু আপনার মতো করে ইউজ করতে পারবেন। দেখেন পুরো অ্যান্ড্রয়েড, পুরো এখানে ইংলিশ ল্যাঙ্গুয়েজটা আছে, আপনারা চাইলে এটা বাংলা করে নিতে পারেন, মানে আপনার মতো করে এটা হ্যান্ডেল করতে পারেন। সো আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আরো একবার এস ইসলাম কার শোরুম থেকে। হোপফুলি সবাই অনেক ভালো আছেন, দেশ এবং দেশের বাইরে থেকে যারা যেখান থেকে দেখছেন না কেন। আপনার জন্য একটা প্রিমিয়াম লুকের একটি গাড়ি নিয়ে আসছি। গাড়িটি হচ্ছে টয়োটা এক্সিও জি লিমিটেড প্যাকেজের গাড়ি। গাড়িটির মডেল ইয়ার হচ্ছে 2016, রেজিস্ট্রেশন ইয়ার 2021-এর শেষের দিকে। গাড়িটির কাগজপত্র ফুল আপ টু ডেট করা আছে। সো যেহেতু রিসেন্ট রেজিস্ট্রেশন হয়েছে, অবশ্যই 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 ফার্স্ট ইউজারের গাড়ি। ডেফিনেটলি এই নিউ শেপের এক্সিও গুলো সামনের লুকিংটা দেখে কিন্তু এক কথায় প্রেমে পড়েন। সো ডেফিনেটলি আপনার যে গ্রিলটা রয়েছে, একটা মার্স স্টাইলের একটা গ্রিল থাকে, এই গ্রিলটা কিন্তু এই গাড়িটিতে পাবেন। আবার সামনের যে হেডলাইট, উপরে যে হেডলাইট গুলো রয়েছে, এই হেডলাইট গুলো হচ্ছে প্রজেকশন হেডলাইট, একদম অরিজিনালি আছে। গাড়িটি কোন রকম টাচ আপ করা হয়নি, একদম অরিজিনাল সিলভার কালারটা পাবেন। একটা গাড়ির দুর্বল পার্ট, আমি সবসময় একটা কথা বলি, আপনারা যখন গাড়ি ক্রয় করবেন একটু গ্লাস গুলো দেখলে কিন্তু বুঝতে পারবেন সামনে পিছনে গ্লাস গুলো অরিজিনাল আছে কিনা। একটা গাড়ি যখন অ্যাক্সিডেন্ট হবে তখন প্রথমেই গ্লাসটা ফেটে যাবে। নাম্বার প্লেট কি দেখেও কিন্তু অনেকটা জাজ করা যায় গাড়িটা কোন রকম অ্যাক্সিডেন্ট হিস্ট্রি হয়েছে কিনা। এই বিষয়গুলো আপনারা ক্লিয়ার থাকবেন। রাইট যে ভিউটা আছে আপনারা যদি দেখেন, লেফট এন্ড রাইটে প্রত্যেকটা রেন শেড, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে। গাড়িটির কালার হচ্ছে সিলভার, ভিতরে ইন্টেরিয়র কালার হচ্ছে ব্ল্যাক। একদম নিট এন্ড ক্লিন, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়িটির পিছনে যেমন সুন্দর, গাড়িটি হচ্ছে এক্সিও জি লিমিটেডটা, সামনে পিছনে একদম অরিজিনাল লাইট গুলো পাবেন। যেহেতু ইউজ গাড়ি, অরিজিনাল আছে কিনা এই বিষয়গুলো আপনারা জানতে চান, গ্লাস গুলো অরিজিনাল আছে। এটা হচ্ছে 4 স্টারের একটি গাড়ি, এটা হচ্ছে 4 স্টারের মানে 4 গ্রেডের একটি গাড়ি। ডেফিনেটলি আপনারা একটু চাইলে যে কোনো জায়গায় চেক আপ করিয়ে গাড়িটা নিতে পারবেন। অকটেনের পাশাপাশি এলপিজি কনভার্ট করা আছে। এই গাড়িটি এলপিজিটা করার পরে একটু বুট স্পেসটা দেখেন, বুট স্পেস বা ম্যাট গুলো দেখেন কতটা ক্লিন, এবং হচ্ছে ব্ল্যাক কালার। আবার একটা স্পেয়ার টায়ারটাও পেয়ে যাচ্ছেন। 60 লিটার এলপিজি কনভার্ট করা আছে, যেটা আপনি এক্সট্রা করে একটা খরচের, অনেকেই চায় যে ফ্যামিলি ইউজ করলে একটু খরচটা কমানোর জন্য বা একটা সেভিংস করার জন্য। তো তাদের জন্য এই গাড়িটা একদম পারফেক্ট হবে এবং প্রিমিয়াম একটা গাড়ি পাবেন। আবার গাড়িটি কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্ট্রি না, এটা তো আমি আগেও বলেছি এখনো বলতেছি। আপনারা চাইলে এই যে শেপ গুলো আছে, একটা গাড়ির যে বডির একটা শেপ থাকে একটু ভালোভাবে দেখতে হবে। একটা গাড়ি যখন ইউজ গাড়ি, খুবই সেন্সিটিভ গাড়ি। মানে উপরেরটা ডোন্ট জাজ এ বুক বাই ইটস কভার, মানে উপরেরটা দেখে কখনো ভিতরটা জাজ করবেন না। দেখেন উপরেরটা থেকে ভিতরটা কিন্তু আরো বেশি ক্লিন, বেশি সুন্দর। গাড়িটির ভিতরে ইন্টেরিয়রটা হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়রের মধ্যে। গাড়িটি হচ্ছে কি স্টারের গাড়ি এবং একটা অ্যান্ড্রয়েড, মোস্ট ডিমান্ডিং হচ্ছে একটা অ্যান্ড্রয়েড ডিসপ্লে পাবেন। একদম এসি একদম কমপ্লিট আছে। আবার হচ্ছে আইডল স্টপটা আছে, একটু দেখেন। গাড়িটি এলপিজি করা আছে, অকটেনের চালিত, আবার হচ্ছে আইডল স্টপ আছে। সো মাইলেজ মানে কোন রকম থামাতে পারবে না, মাইলেজটা অনেক ভালো একটা রান করতে পারবেন। আবার এখানে কাপ হোল্ডার গুলো স্টাইলিশ, দেখেন একটু সাইড ভিউয়ের যে কাপ হোল্ডার গুলো রয়েছে। ইন্টেরিয়র এক্সটেরিয়র ওভারঅলি ইউজ গাড়ি আসলেই মানুষ ক্রয় করে অনেক সময় ভালো কন্ডিশনের গাড়ি বুঝতে পারে না। একটু ভালো কন্ডিশনের গাড়ি দেখতে হলে অবশ্যই এস ইসলাম কার শোরুমটা ভিজিট করতে হবে। ইন্টেরিয়র পার্টটা কিন্তু ডেফিনেটলি অনেক সুন্দর, অনেক সুন্দর একদম। সবই তো দেখানো হলো কিন্তু ইঞ্জিনটা দেখানো হলো না, ইঞ্জিনটা। সো গাড়িটির নিউ শেপের মধ্যে যে ইঞ্জিনটা আসে সেটা হচ্ছে বিবিটি আইই। গাড়িটির এই ইঞ্জিনটা কিন্তু ডেফিনেটলি স্ট্রং, অকটেন ড্রাইভের একটি গাড়ি। গাড়িটির যে দেখেন এখনো যে ব্যাটারিটা আছে, জাপানিজ ব্যাটারিটা সহ এই গাড়িটিতে রয়েছে। মানে মানুষের যখন গাড়িটা ক্রয় করে প্রথমে ব্যাটারিটা চেঞ্জ করা হয়, তো সেই ক্ষেত্রে গাড়িটির ব্যাটারিটা সহ পাবেন। মার্সেলের একটু দেখেন, মার্সেল গুলো একটু দেখাই। মার্সেল গুলো এত ফ্রেশ আছে, ডাম্পের যে কন্ডিশন গুলো বা সেলাই গুলো বা বিট গুলো আছে, একটু ভালোভাবে দেখলেই এই গাড়িটা সম্পর্কে আপনার একটা ভালো একটা ধারণা হয়ে যাবে। ভালোভাবে পর্যবেক্ষণ করে যে কোনো জায়গায় অ্যানালাইজ করে দেন গাড়ি ক্রয় করতে হবে। ইউজ গাড়ি একটু ভালোভাবে দেখে শুনে গাড়ি ক্রয় করতে হবে। গাড়িটার ইঞ্জিন ক্যাপাসিটি হচ্ছে 1500 সিসি, বিবিটি আইই। অকটেনের পাশাপাশি এলপিজি তে কনভার্ট করা আছে। এলপিজি তে গাড়ির কোনো ক্ষতি নাই, এটা হচ্ছে লিকুইড পেট্রোলিয়াম গ্যাস। সো এই বিষয়গুলো নিয়ে কোনো রকম ওয়ারি হওয়ার দরকার নেই।
আপনারা যখন গাড়িটা দেখবেন, যে কোনো জায়গায় ভালো একজন এক্সপার্ট নিয়ে আসবেন, অথবা যে কোনো জায়গায় অ্যানালাইজ করে দেন গাড়ি ক্রয় করতে পারবেন। আপনাকে সব রকমের সুবিধা এস ইসলাম কার শোরুম করে দিবে। তো শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তরা দিয়াবাড়ি বিআরটি এর অপোজিটে এস ইসলাম কার্স। আপনারা যদি না বুঝেন, গুগলকে যদি মানে ভয়েস দিয়ে বলেন যে আমি এস ইসলাম কার শোরুমে যাব, তাহলে আপনাদেরকে নিয়ে আসবে। আর সব রকমের সুবিধা কিন্তু এখন অনলাইনে আছে। সো আমাদেরকে এরকম নিত্য নতুন গাড়ির রিভিউ পাওয়ার জন্য অবশ্যই গাড়ি ক্রয় বিক্রয় চেঞ্জ করতে চান, সেটাও কিন্তু এস ইসলাম কার শোরুম থেকে করতে পারেন।